আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার সেই অরিজিনাল হেলমেট। আপনারা বলতে পারেন, হ্যাঁ, অনেকে কমেন্টে যে টাকা দিয়ে একটা হেলমেট কিনছে আর এটা হলো ভাব দেখায়। ভাই, ভাব দেখানোর জন্য আজকের ভিডিওটা না, আজকের ভিডিওটা হচ্ছে এই হেলমেটটা ওয়াশ সম্পর্কে। মানে একটা হেলমেট আমরা কেনার পরে অনেকদিন ব্যবহার করি, ব্যবহার করার পরে ময়লা হয়ে যায় সাইড। তো পরিপ্রেক্ষিতে আমরা করি কি, ওয়াশ করার চিন্তা করি। তো কিভাবে ওয়াশ করব, এটা আসলে একটা দামি টাকা দিয়ে কেনা জিনিস। তো মানে চিন্তা ভাবনা পড়ে যায় যে আসলে কী করবো। এই যে দেখেন, আমি আমার যারা সাবস্ক্রাইব করা আছেন, মানে আমার যারা ফলো করেন, তারা সবাই জানেন আমি কিছুদিন আগে ট্যুর দিয়ে আসছি। প্রায় 626 কিলো চালাইছি 2 দিনে। তো একদম পাবনা হারিন ব্রিজ পর্যন্ত গেছিলাম, মানে ঈশ্বরদীতে, পাবনা ঈশ্বরদী ওটা মেবি। তো ওইখানে যাওয়ার পথে 22 কিলোমিটারের মতো রাস্তা কুষ্টিয়ার পরে এত ভাঙা ছিল এবং এত ধুল। আমার ওই ভিডিওগুলো দেখলে আপনারা দেখবেন যে লালন শাহ আমরা যখন রিটার্ন করি তখন আমাদের টোটাল আমরা সাদা হয়ে গেছিলাম। টোটালি জামা কাপড় গাড়ি সব সাদা হয়ে গেছিলো। তো এই হচ্ছে এই যে বাইকটার এইখানে যে আমাদের হেলমেটটা থাকে, মানে হেলমেটের বাইক না, সরি, হেলমেটের যে ফ্রন্ট থাকে, এখান থেকে যে হাওয়াটা পাস হয়, সেই হাওয়াটা পাস হয়ে এইটা ভিতরে বসানো থাকে এই অবস্থায়। তো আমি ছয়টা স্ক্রু লাগানো ছিল এই 6টা জায়গায়, ছিদ্র 6টা, উপরে একটা, 2টা, আর চারপাশে 4টা, মোট 6টা স্ক্রু ছিল। অ্যান্ড এইখান থেকে প্রথমে আমি আমার হেলমেটটার ভিতরের এই অংশটা খুলছি। এরপরে 2 সাইডের, মানে কানের এইখানে যে অংশগুলো ছিল, এইখানে একটা লক, এইখানে আর একটা লক, অ্যান্ড 3টা নাট ছিল, মানে 3টা লক আর কি, নাট না। এই 3টা খুলছি, অ্যান্ড এই পাশের 3টা খুলছি। আপাতত আমি এই পর্যন্ত একা একা খুলতে সক্ষম হয়েছি। ভাইজরটা খুলতে আর কি একটু ভয় লাগতেছে, কারণ এটা এখানে স্প্রিং দিয়ে আটকানো, যার কারণে আমার একটু ভয় লাগতেছে। তাই আসলে ভাইজরটা খুলে নেয়, কারণ আমি এটা কখনোই খুলি নাই, প্লাস কাউরে খুলতেও দেখি নাই। এজন্য আর কি ভাইজরটা আপাতত খুলবো না। বাট এই অবস্থায় এই 3টা অংশ খুইলা, এখন রাত্র বাজে প্রায় 2টা, পানির ভিতরে চুবাইয়া সাবান টাবান দিয়ে ভালো করে কালকে শুকা দেবো ওয়াশ করে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আসলে এই হেলমেটটার ভিতরের অংশগুলো খুইলা কীভাবে পরিষ্কার করব তার একটা ছোট্ট ভিডিও আপনার। বাইরে ভাই কী পরিমাণ ধুল এটার ভিতরে, মানে এইখানটায়, যে যা বলার মতো না। অ্যান্ড এই জিনিসটা কিভাবে খোলা যায় সেটা নিয়ে একটু চিন্তাভাবনা করতেছি। এটার ভিতরে হিউজ ধুল, হিউজ, এই লকটার ভিতরে। দেখি চেষ্টা করে খুলতে পারি। যদি চেষ্টা করে খুলতে পারি তাহলে অবশ্যই ভিডিও আবার রিটার্ন করবো, আর যদি না পারি তাহলে তো আল্লাহ হাফেজ। দর্শক, আমি অনেক চেষ্টা করলাম বাট এই সাইডটা টোটালি গ্লু দিয়ে আটকানো, অ্যান্ড এই সাইডটা হচ্ছে গ্লু দিয়ে আটকানো হেলমেটের প্লাস্টিকের সাথে, যার কারণে এই নর্মাল হেলমেটের মতো এই যে ফোমের অংশটা আছে, হোলা দেওয়া অংশটা, আমরা বরিশালের ভাষায় এটা হোলা বলি, আপনারা কি বলেন জানি না। তো এটা চেষ্টা করলাম খোলার, কিন্তু পারলাম না। হয়তো এটা খুলতে গেলে নষ্ট হয়ে যেতে পারে। আর এটা যে এখানে হিট দিয়ে আটকানো দেখতে পাইতেছি। তো আপাতত এই অবস্থায় আপনাদের একটা ডট সার্টিফাইড হেলমেট কীভাবে খুইলা, যতটুকু আমি খুলতে পারছি খুইলা ওয়াশ করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব মাই চ্যানেল। অ্যান্ড অনেকে ভিডিওটায় নতুন যদি হয়ে থাকেন, এটা হচ্ছে অরিজিনাল হেলমেট, অ্যান্ড এটা ডট সার্টিফাইড। ডট হচ্ছে আমেরিকান কোম্পানি, সার্টিফাইড কোম্পানি। ওরা ওয়ার্ল্ডে মূলত 3 থেকে 4টা, একটা হচ্ছে ইন্ডিয়ান সার্টিফাইড, একটা হচ্ছে ইউরোপিয়ান সার্টিফাইড, ডট আমেরিকান সার্টিফাইড, অ্যান্ড আর একটা হচ্ছে ইটালিয়ান সার্টিফাইড। এবং 4টা সার্টিফাইড ব্র্যান্ড চলে। তো আমি হচ্ছে
এই নট সার্টিফাইড ইউজ করতেছি। অ্যান্ড এটার প্রাইস নিয়েছিল আমার কাছ থেকে অরিজিনাল এই হেলমেটটার ৬,২০০ টাকা। আমাদের বরিশাল থেকে আমি কিনছিলাম অরিজিনাল এই হেলমেটটা। ওদের মাদার ব্র্যান্ড হচ্ছে ইটালি, অ্যান্ড এটার মডেল হচ্ছে এই যে ECE-R2205। অ্যান্ড হেলমেটটার রিভিউ আমি আবার ফুললি দূর থেকে ভিউটার গ্রাফিক্সটা খুব সুন্দর। আমি মূলত MSI ব্লগের যে ভাই আছে তার একটা ব্লগের ভিতরে এই হেলমেটটা দেখছিলাম, একবার 2 মিনিটের জন্য সামনে আনছিল, বাট তখন আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে ওই স্ন্যাপশট মাইরা বরিশালে খুঁজা, বরিশালে গিয়ার আপ নামে একটা শপ আছে, সেইখান থেকে তাদের বলার পরে ওরা সাথে সাথে আমার হেলমেটটা দিতে পারছিল, কারণ এটা ওদের স্টকে ছিল। অ্যান্ড ওরা নাকি বরিশালে একমাত্র হোলসেলার, ঢাকাতে ওদের শপ আছে। যাই হোক, আপনারা যদি বরিশালের কেউ এই ধরনের হেলমেট কিনতে চান তাহলে অবশ্যই 1 নম্বর সিএনবিএলের গিয়ার আপে যাইতে পারেন। ওইখানে রাকিব নামে একটা ছেলে আছে, মেবি। আমি কিন্তু ওদের দোকানের ব্র্যান্ডিং করতেছি না, জাস্ট আমি কিনছি। আপনারা ওইখানে গেলে ভালো জিনিস কিনতে পারবেন, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে বললাম। তো দর্শক, আমি একটা সার্টিফাইড হেলমেট আজকে প্রায় 4-5 মাস ব্যবহার করার পরে, বিশাল একটা ট্যুর দেওয়ার পরে এই ময়লা পরিষ্কার করার জন্য আজকে খুললাম, অ্যান্ড এটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আসসালামু আলাইকুম দর্শক, আমি আমার বাইক হেলমেটটার খোলার ভিডিওটা আপনাদের দেখাইছিলাম, অ্যান্ড খুইলা ওয়াশ করলাম। এই হচ্ছে এটার বর্তমান অবস্থা। এগুলো সব কালো হয়ে গেছিলো, তো সব কটা অংশ আপনাদের উদ্দেশ্যে দেখাইতেছি কি কি খুলছিলাম। এগুলো এখন ধোয়ার পর একটু পরিষ্কার অবস্থায় আছে। তো আমার ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটা বড় হেলমেট কীভাবে সেট আপ করতে পারি এবং খুলতে পারি, এবং খুলে ওয়াশ করে আবার ঠিক জায়গায় লাগাইতে পারি, মানে অল্পের ভিতরে শর্টকাটে, ভাইজারটা না খুললে। কারণ আমিও ভিডিওর শুরুতেও বলছি যে আমার আসলে ভাইজার খোলারই নেই অভ্যাস, মানে আমি খুলি না কখনো এর আগে, অ্যান্ড রিস্ক নিতেও চাই না। এটা হচ্ছে পিছনের অংশ, শ্যাম্পু দিয়ে ধুয়েছিলাম, শ্যাম্পুর গ্রান এখন আসতেছে। সময় সাপেক্ষ ব্যাপার। খোলাটা আসলে যতটা ইজি লাগছে, টান দিছে আর কাট খুললে গেছে, বাট এখন লাগাইতে গিয়া টোটালি ডিফারেন্ট লাগতেছে। এই পেজটা লাগানো কমপ্লিট। অনেক গরম। আমার আসলে মেন সমস্যা, আমি যখন কাজ করতে বই তখন আমার ঘামায় বেশি, প্রচুর ঘামায়। ফাইনালি এরপরে এই অংশটা এখন হচ্ছে এই 6টা স্ক্রু। যাই হোক দর্শক, শর্টকাটে অল্পতে একটা হেলমেট, বড় হেলমেট, সার্টিফাইড হেলমেটগুলো আপনি কীভাবে ওয়াশ করতে পারেন ভিতরের অংশগুলো, হয়তো বা এত কষ্ট করে না খুললে এমনি সাবান দিয়ে ধুয়ে যদি শুকা দিতাম তাহলে অবশ্যই একটা ছিল যে ভিতরের ফেনাগুলো যাইতো না, এ ধরনের একটা সম্ভাবনা থাকতো। কিন্তু যেহেতু খুললাই সাইড, 3টা সাইড খুললে ইজিলি, তারপরে শুকা দিলাম অ্যান্ড আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আর আমার এই পরিশ্রমের জন্য যদি মনে চায় তাহলে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।